ফ্ল্যাট কিংবা বাসা, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের নতুন গ্রুপ দিতে আমরা আছি হোম রিপেয়ার বিডি। এখন থেকে সবকিছুর হবে সহজ সমাধান। যে কোনো প্রকার পেইন্টিং অ্যান্ড পলিশিং, প্লাম্বিং ওয়ার্ক, ইলেকট্রিক্যাল ওয়ার্ক, সিভিল ওয়ার্ক, উডেন ওয়ার্ক, টাইলস ওয়ার্ক, টাইলস ক্লিনিং, থাই ওয়ার্ক, মোজাইক ওয়ার্ক, গ্রিল ওয়ার্ক এবং ইন্টেরিয়র ওয়ার্ক সহ সকল সমস্যার সহজ সমাধান দিবে আমাদের দক্ষ টিম। হোম রিপেয়ার বিডি, পুরাতনে নতুন ছোঁয়া।